হ্যালো ডিয়ার স্টুডেন্টস, ওয়েলকাম টু মাই ইংলিশ ক্লাস। আজকে আমি ক্লাস 2 এর ইউনিট 4 এর ফার্স্ট পার্টটা তোমাদের পড়াবো। তো চলো শুরু করা যাক। কি বলছে? লেটস রিসাইট দিস পোয়েম। লেটস রিসাইট, চলো আবৃত্তি করি দিস পোয়েম, এই কবিতাটা। কবিতার নাম কি? রেইন। রেইন মানে বৃষ্টি। প্রথমে আমরা আগে কবিতাটা একবার পড়ে নিই, তারপরে আমরা এর বাংলা মানেটা দেখে নেব। দেখো, বলছে দ্য রেইন ইজ রেইনিং অল অ্যারাউন্ড, it falls on field and tree, it rains on the umbrellas here and on the ships at sea. The rain is raining মানে বৃষ্টি হচ্ছে, all around চারপাশে, চারপাশে বৃষ্টি হচ্ছে। It falls on fields and tree, it falls এটা পড়ে, এটা পড়ে মানে কোনটা পড়ে? বৃষ্টি পড়ে। কিসের ওপর পড়ে? অন ফিল্ড মাঠের ওপর পড়ে, অ্যান্ড ট্রি এবং গাছের ওপর পড়ে। ইট রেইনস বৃষ্টি পড়ে, অন দ্য আমব্রেলাস ছাতার ওপর, হিয়ার এখানে, অ্যান্ড এবং অন দ্য শিপস জাহাজের ওপর, অ্যাট সি সমুদ্রে। শিপ মানে জাহাজ। তাহলে বৃষ্টি কোথায় কোথায় পড়ে? চারপাশে তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কোথায় কোথায় পড়ছে? ফিল্ড মাঠের ওপর পড়ছে, ট্রি গাছের ওপর পড়ছে, আমব্রেলা ছাতার ওপর পড়ছে, আর শিপ জাহাজের ওপর পড়ছে। এই যে রাইমটা আমরা পড়লাম, এটা কার লেখা? রবার্ট লুইস স্টিভেনসনের লেখা। এরপর দেখো কিছু নিউ ওয়ার্ডস রয়েছে, মানে নতুন শব্দ রয়েছে। সেগুলো কি কি? প্রথমে আছে ফিল্ড মানে মাঠ, তারপর আছে আমব্রেলাস, আমব্রেলা মানে ছাতা, আর এখানে একটা এস যোগ আছে মানে ছাতাগুলি। আর শিপস, শিপ মানে জাহাজ, আর এখানে একটা এস যোগ আছে মানে শিপস অর্থাৎ জাহাজগুলি। পরের পেজে চলে এসো। বলছে রিডিং ইজ ফান, পড়া হলো মজার। এখানে দেখো দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন কি? হোয়ার ডাজ দ্য রেইন ফল? হোয়ার মানে কোথায়, ডাজ দ্য রেইন ফল বৃষ্টি পড়ে, কোথায় বৃষ্টি পড়ে? অ্যান্সার হবে দ্য রেইন ফলস অন ফিল্ড, ট্রি, আমব্রেলাস অ্যান্ড শিপস। দ্য রেইন ফলস মানে বৃষ্টি পড়ে, অন ফিল্ড মাঠের ওপর, ট্রি গাছের ওপর, আমব্রেলাস ছাতার ওপর, অ্যান্ড শিপস এবং জাহাজের ওপর। পরের প্রশ্ন কি আছে? হোয়াট ডু পিপল ইউজ হোয়েন ইট রেইনস? হোয়াট ডু পিপল ইউজ লোকেরা কী ব্যবহার করে? হোয়েন ইট রেইনস যখন বৃষ্টি হয়, যখন বৃষ্টি হয় তখন লোকেরা কী ব্যবহার করে? অ্যান্সার হবে হোয়েন ইট রেইনস পিপল ইউজ আমব্রেলাস। হোয়েন ইট রেইনস মানে যখন বৃষ্টি হয়, পিপল ইউজ আমব্রেলাস লোকেরা ছাতা ব্যবহার করে। এরপর দেখো বলেছে লেটস টক, চলো কথা বলি। এখানে প্রথম প্রশ্ন কি আছে? হোয়াট ডু ইউ ডু অন এ রেইনি ডে? হোয়াট ডু ইউ ডু তুমি কি করো? অন এ রেইনি ডে একটা বৃষ্টির দিনে, রেইনি ডে মানে বৃষ্টির দিন। তাহলে তোমরা যা করো এখানে লিখবে। আমি এখানে লিখেছি আই অ্যাম অ্যাট হোম অন এ রেইনি ডে। আই অ্যাম অ্যাট হোম মানে আমি বাড়িতে থাকি, অন এ রেইনি ডে একটা বৃষ্টির দিনে। পরের প্রশ্ন কি বলেছে? হাউ ডু ইউ কিপ ইয়োর সেলফ ড্রাই ইন দ্য রেইন? হাউ মানে কিভাবে, ডু ইউ কিপ ইয়োর সেলফ ড্রাই তুমি নিজেকে শুকনো রাখো, ইন দ্য রেইন বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে তুমি কিভাবে নিজেকে শুকনো রাখো? অ্যান্সার হবে বাই ইউজিং দ্য আমব্রেলা আই কিপ মাই সেলফ ড্রাই ইন দ্য রেইন। বাই ইউজিং দ্য আমব্রেলা মানে ছাতা ব্যবহারের দ্বারা, আই কিপ মাই সেলফ ড্রাই আমি নিজেকে শুকনো রাখি, ইন দ্য রেইন বৃষ্টির মধ্যে। পরের প্রশ্ন আছে ডু ইউ লাইক টু প্লে ইন ওয়াটার? ডু ইউ লাইক তুমি কি পছন্দ করো? টু প্লে ইন ওয়াটার জলের মধ্যে খেলা করতে? অ্যান্সার হবে ইয়েস হ্যাঁ, আই লাইক টু প্লে ইন ওয়াটার। আই লাইক মানে আমি পছন্দ করি, টু প্লে ইন ওয়াটার জলের মধ্যে খেলতে। তোমরা যদি কেউ পছন্দ না করে থাকো তোমরা নো করতে পারো। পরের প্রশ্ন আছে সে হোয়াট থিংস লিভ ইন ওয়াটার? সে মানে বলো, হোয়াট থিংস কোন জিনিসগুলো লিভ ইন ওয়াটার জলের মধ্যে থাকে? অনেক কিছুই থাকতে পারে। আমি এখানে লিখেছি ফিশ, ফ্রগ এক্সেট্রা লিভ ইন ওয়াটার। ফিশ মানে মাছ, ফ্রগ মানে ব্যাঙ, এক্সেট্রা মানে ইত্যাদি লিভ ইন ওয়াটার জলের মধ্যে থাকে। এরপর বলছে লেটস লিসেন, চলো শুনি। কি আছে? হ্যাভ ইউ হার্ড দ্য সাউন্ড অফ রেইনফল? হ্যাভ ইউ হার্ড তুমি কি শুনেছো? দ্য সাউন্ড অফ রেইনফল বৃষ্টির শব্দ। বৃষ্টি যখন পড়ে সেই শব্দকে তুমি শুনেছো? তো তোমরা যদি শুনে থাকো তাহলে লিখবে ইয়েস। তারপরে বলেছে হোয়াট সাউন্ড ডাজ দ্য রেইন মেক অন আমব্রেলাস?
হোয়াট সাউন্ড মানে কোন শব্দ ডাজ দ্য রেইন মেক বৃষ্টি করে অন আমব্রেলাস ছাতার ওপর, মানে ছাতার ওপর যখন বৃষ্টি পড়ে তখন কেমন শব্দ হয়, কেমন শব্দ হয়, টিপ টিপ শব্দ হয় না? তো এখানে আমরা লিখতে পারি টিপ টিপ। তারপর কি বলেছে, হোয়াট সাউন্ড ডাজ দ্য রেইন মেক অন দ্য লিভস অফ দ্য ট্রিজ। হোয়াট সাউন্ড ডাজ দ্য রেইন মেক, বৃষ্টি কী শব্দ করে অন দ্য লিভস অফ দ্য ট্রিজ, গাছের পাতার ওপর, মানে গাছের পাতার ওপর যখন বৃষ্টি পড়ে তখন কেমন শব্দ হয়, ট্যাপ ট্যাপ শব্দ হতে পারে, তোমরা শুনে থাকবে। তো সেই রকম তোমরা মুখে এখানে শব্দগুলো করে বলতে বলা হয়েছে। এরপর বলেছে হোয়াট সাউন্ড ডাজ দ্য রেইন মেক অন ইয়োর উইন্ডো। হোয়াট সাউন্ড ডাজ দ্য রেইন মেক, বৃষ্টি কোন শব্দ করে অন ইয়োর উইন্ডো, তোমাদের জানালায়। তাহলে জানালার উপর যখন বৃষ্টি পড়ে তখন কেমন শব্দ হয়, পট পট শব্দ হতে পারে, পট পট। মেক অল দিস সাউন্ডস ইটসেলফ, এই সমস্ত সাউন্ড তোমাদের মুখে করতে বলা হয়েছে। পরের পেজে চলে এসো, এখানে আর একটা গল্প রয়েছে, গল্পের নাম কাউন্টিং ক্লাউডস। কাউন্টিং মানে গণনা, আর ক্লাউডস মানে মেঘ। তাহলে কাউন্টিং ক্লাউডস মানে কি হলো, মেঘ গণনা। বলছে কমপ্লিট দ্য স্টোরি, কমপ্লিট মানে সম্পূর্ণ করো, দ্য স্টোরি গল্পটা। দেখি গল্পটা আমরা পড়ি। বলছে অ্যাজ ওয়ান লিটল হোয়াইট ক্লাউড ফ্লোটেড ইন দ্য স্কাই ওয়ান ডে অ্যানাদার লিটল ক্লাউড কল্ড আউট কাম লেট আস প্লে। অ্যাজ মানে যখন, ওয়ান লিটল হোয়াইট ক্লাউড একটা ছোট সাদা মেঘ, ফ্লোটেড মানে ভেসেছিল, ইন দ্য স্কাই আকাশে, ওয়ান ডে একদিন, একদিন যখন একটা ছোট সাদা মেঘ আকাশে ভেসেছিল, অ্যানাদার লিটল ক্লাউড আরও একটা ছোট মেঘ, কল্ড আউট তাকে ডেকেছিল, ডেকে কি বলেছিল, কাম এসো, লেট আস প্লে চলো খেলা করি। দেখো এখানে একটা মেঘ ছিল আর একজন মেঘ তাকে এসে ডাকছে। তারপরে কি হচ্ছে, অ্যাজ টু লিটল ক্লাউডস ডান্সড ইন দ্য স্কাই সো ব্লু অ্যানাদার লিটল ক্লাউড আস্কড ক্যান আই জয়েন ইউ। অ্যাজ মানে যখন, টু লিটল ক্লাউডস ওই দুটো ছোট মেঘ, ডান্সড ইন দ্য স্কাই আকাশের মধ্যে নৃত্য করছিল, সো ব্লু আকাশের রং তো নীল, সেই কারণে বলছে সো ব্লু গাঢ় নীল, গাঢ় নীল আকাশের মধ্যে যখন দুটো ছোট মেঘ ডান্স করছিল, তখন অ্যানাদার লিটল ক্লাউড আরও একজন ছোট মেঘ আস্কড তাদের জিজ্ঞেস করেছিল, ক্যান আই জয়েন ইউ, আমি কি তোমাদের সঙ্গে যোগ দিতে পারি। দেখো দুটো ছিল, এখানে তিনটে হয়ে গেল। তারপরে কি হচ্ছে, অ্যাজ থ্রি লিটল ক্লাউডস হেল্ড হ্যান্ডস ইন দ্য স্কাই দ্য উইন্ড ব্লিউ অ্যানাদার লিটল ক্লাউড ভেরি ক্লোজ বাই। অ্যাজ মানে যখন, থ্রি লিটল ক্লাউডস ওই তিনটে ছোট মেঘ, হেল্ড হ্যান্ডস একে অপরের হাত ধরেছিল, ইন দ্য স্কাই আকাশের মধ্যে, দ্য উইন্ড উইন্ড মানে কি বাতাস, বাতাস ব্লিউ অ্যানাদার লিটল ক্লাউড বাতাস আরও একজন ছোট মেঘকে বইয়ে এনেছিল, মানে জোরে হাওয়া দিয়ে এনেছিল, ভেরি ক্লোজ বাই তাদের খুব কাছাকাছি। দেখো তিনটে ক্লাউড ছিল, চারটে হয়ে গেছে। তারপর কি হচ্ছে, অ্যাজ ফোর লিটল ক্লাউডস ডিসাইডেড হোয়াট টু ডু অ্যানাদার লিটল ক্লাউড জয়েন্ট দেম ভেরি কোয়াইটলি টু। অ্যাজ মানে যখন, ফোর লিটল ক্লাউডস ওই চারজন মেঘ, ডিসাইডেড সিদ্ধান্ত নিয়েছিল, হোয়াট টু ডু তারা কি করবে, অ্যানাদার লিটল ক্লাউড আরও একটা ছোট মেঘ, জয়েন্ট দেম তাদের সঙ্গে যোগ দিয়েছিল। দেখো এখানে চারটে মেঘ ছিল, এখানে আর একজন মেঘ এসে তাদের সঙ্গে যোগ দিচ্ছে, ভেরি কোয়াইটলি টু খুবই শান্তভাবে, কোয়াইটলি মানে শান্তভাবে। এই যে গল্পটা আমরা পড়লাম এটা কার লেখা, সান্থিনী গোভিন্দন। এরপর দেখো নিচে কি বলেছে, বলছে নাও রাইট এখন লেখো, হোয়াট দ্য ফিফথ অ্যান্ড দ্য সিক্সথ ক্লাউডস ডিড, পঞ্চম এবং ষষ্ঠ মেঘ কী করেছিল। এখনও অবধি চারজন মেঘ এসেছিল, এরপর আরও দুজন মেঘ আসছে, পঞ্চম মেঘ এবং ষষ্ঠ মেঘ, তারা কি করেছিল সেটা আমাদের লিখতে হবে। এখানে আমরা লিখতে পারি দ্য ফিফথ অ্যান্ড দ্য সিক্সথ ক্লাউডস অলসো কেম অ্যান্ড জয়েন্ট দেম। দ্য ফিফথ অ্যান্ড দ্য সিক্সথ ক্লাউডস অলসো কেম, পঞ্চম এবং ষষ্ঠ মেঘও এসেছিল, অ্যান্ড জয়েন্ট দেম এবং তাদের সাথে যোগ দিয়েছিল। পরের পেজে চলে এসো, বলছে ওয়ার্ড ফান শব্দের মজা। ফিল ইন দ্য লেটার্স টু কমপ্লিট দ্য ক্রসওয়ার্ড পাজল। ফিল ইন দ্য লেটার্স বর্ণগুলি পূর্ণ করো, টু কমপ্লিট মানে সম্পূর্ণ করতে, দ্য ক্রসওয়ার্ড পাজল শব্দের ধাঁধাগুলি।
ইউজ দ্য পিকচার্স অ্যাজ ক্লুজ। ইউজ দ্য পিকচার্স মানে ছবিগুলি ব্যবহার করো অ্যাজ ক্লুজ, সংকেত হিসেবে। দেখো এই যে ছবিগুলো এখানে দেওয়া আছে, এগুলোকে সংকেত হিসেবে নিয়ে এই শব্দের ধাঁধাটা আমাদের পূরণ করতে হবে। তো প্রথমেই দেখো এখানে বরফের ছবি দেওয়া রয়েছে। বরফ ইংরেজি কি? স্নো, তাহলে এখানে হবে SNOW, স্নো। তারপর দেখো এখানে বাতাসের ছবি আছে। বাতাস ইংরেজি কি? উইন্ড, তাহলে এখানে হবে উইন্ড, WIND, উইন্ড। তারপর দেখো এখানে মেঘের ছবি দেওয়া আছে। মেঘ ইংরেজি কি? ক্লাউড, তাহলে CLOUD, ক্লাউড। তারপর নিচে এসো, দেখো এখানে ল্যাম্পের ছবি দেওয়া আছে। ল্যাম্প থেকে আলো হয়, তাহলে এখানে হবে লাইট, LIGHT, লাইট। তারপর দেখো এখানে আগুন রয়েছে। আগুন থেকে কি? উত্তাপ তৈরি হয়, তাহলে এখানে হবে HEAT, হিট, মানে উত্তাপ। তারপর দেখো বাঁদিকে এখানে ধুলোর ছবি দেওয়া রয়েছে। ধুলো ইংরেজি ডাস্ট, তাহলে এখানে হবে DUST, ডাস্ট। তারপর দেখো এখানে তারার ছবি রয়েছে। তারা ইংরেজি স্টার, তাহলে STAR, স্টার। তারপর দেখো এখানে সূর্যের ছবি রয়েছে। সূর্য ইংরেজি সান, তাহলে এখানে হবে SUN, সান। আর এখানে দেখো চাঁদের ছবি রয়েছে। চাঁদ ইংরেজি মুন, তাহলে MOON, মুন। তাহলে সবগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল। একটু নিচে এসো, বলছে লেটস শেয়ার, চলো ভাগ করে নিই। কী বলেছে? হোয়াট উড ইউ কল দিস পিকচার্স ইন ইউর ল্যাঙ্গুয়েজ। হোয়াট উড ইউ কল দিস পিকচার্স, এই ছবিগুলোকে তুমি কি বলবে? ইন ইউর ল্যাঙ্গুয়েজ, তোমার নিজের ভাষায়, অর্থাৎ তোমাদের মাতৃভাষায়। নাও লেবেল দ্য পিকচার্স, এখন ছবিগুলোকে নাম দাও ইন ইংলিশ, ইংরাজিতে। তো প্রথমেই দেখো এখানে চাঁদের ছবি আছে। বাংলায় আমরা চাঁদ বলি এটাকে, আর ইংরাজিতে কি বলি? মুন। তারপর দেখো সূর্যের ছবি আছে। বাংলায় সূর্য বলি, আর ইংরেজিতে সান। তারপর এখানে মেঘের ছবি আছে। বাংলায় মেঘ, আর ইংরেজিতে ক্লাউড। তারপর তারার ছবি আছে। তারাকে ইংরেজিতে বলি স্টার। পরের পেজে চলে এসো, বলছে রিডল টাইম। টাইম মানে সময় জানো, আর রিডল মানে ধাঁধা, অর্থাৎ এখানে একটা ধাঁধা দিয়েছে আমাদের। ধাঁধাটা কি? হু অ্যাম আই, আমি কে? দেখো এখানে সংকেত রয়েছে। আই গো আপ অ্যান্ড ডাউন এ লট। আই গো মানে আমি যাই, আপ অ্যান্ড ডাউন ওপর নিচে, এ লট প্রচুর, মানে আমি অনেকবার ওপর নিচে যাই। হোয়েদার ইট ইজ কোল্ড অর হট। কোল্ড মানে কি? ঠান্ডা, আর হট মানে গরম। হোয়েদার ইট ইজ কোল্ড অর হট, এটা গরম নাকি ঠান্ডা। সামটাইমস আই অ্যাম অন দ্য গ্রাউন্ড। সামটাইমস মানে কখনো কখনো, আই অ্যাম আমি থাকি, অন দ্য গ্রাউন্ড ভূমিতে। আদার টাইমস অন্যান্য সময়ে, আই অ্যাম আমি থাকি, ইন দ্য ক্লাউডস মেঘেদের মধ্যে। মাই নেম রাইমস উইথ ডটার। মাই নেম আমার নামটা, রাইম মানে তোমরা জানো ছন্দ, উইথ ডটার। ডটার এই শব্দটা উচ্চারণ করলে যে ছন্দটা হয়, আমার নামটাও সেই একই ছন্দের, মানে ডটারের সঙ্গে ছন্দ মেলে। আই অ্যাম ইয়োর ফ্রেন্ড, আমি হলাম তোমার বন্ধু। নেমড এইটা, নেমড মানে আমার নাম হলো, দেখো এখানে ছবি দিয়েছে জলের ছবি, তাহলে এই ধাঁধার উত্তর হবে ওয়াটার। একটু নিচে এসো, বলছে ফিশ ট্যাঙ্ক। ফিশ মানে মাছ, আর ট্যাঙ্ক মানে ছোট জলাশয়, তাহলে মাছের ছোট জলাশয়। লুক অ্যাট দিস ফিশ ট্যাঙ্ক। লুক মানে তাকাও, অ্যাট দিস ফিশ ট্যাঙ্ক এই ফিশ ট্যাঙ্ক বা মাছের ছোট জলাশয়টার দিকে তাকাও। রাইট 3 সেন্টেন্সেস অন হোয়াট ইউ সি। রাইট মানে লেখো, 3 সেন্টেন্সেস 3টি বাক্য, কিসের ওপর? হোয়াট ইউ সি তুমি কি দেখতে পাচ্ছ সেটার ওপর। ড্র সাম মোর ক্রিয়েচার্স ইন দিস ট্যাঙ্ক। ড্র মানে আঁকো, সাম মোর ক্রিয়েচার্স আরও কিছু প্রাণী, ইন দিস ট্যাঙ্ক এই জলাশয়টির মধ্যে। তাহলে প্রথমে আমরা এই জলাশয়টা সম্পর্কে 3টে বাক্য লিখি। প্রথম বাক্য কী হতে পারে? দ্য ফিশ ট্যাঙ্ক ইজ ফুল অফ ওয়াটার। দ্য ফিশ ট্যাঙ্ক ইজ মানে মাছের জলাশয়টা হয় ফুল অফ ওয়াটার, জলে পূর্ণ। 2 নম্বর বাক্য কী হতে পারে? দেয়ার আর মেনি ফিশেস। দেয়ার আর মানে সেখানে আছে, মেনি ফিশেস অনেক মাছ। 3 নম্বর বাক্য দেয়ার আর সাম প্ল্যান্টস অলসো। দেয়ার আর মানে সেখানে আছে, সাম প্ল্যান্টস অলসো কিছু উদ্ভিদও, মানে কিছু জলজ উদ্ভিদ, সেখানে কিছু জলজ উদ্ভিদও আছে। আর এখানে কিছু প্রাণীর ছবি আঁকতে বলেছে।
যেমন তোমরা অন্য ধরনের কোনো মাছ আঁকতে পারো বা ব্যাঙ আঁকতে পারো, যেগুলো জলে থাকে, সেরকম কিছু তোমরা এখানে আঁকতে পারো, তোমরা এটা নিজেরা করবে। পরের পেজে চলে এসো। বলছে লেটস সিং, চলো গাই। এখানে একটা ছোট্ট রাইম রয়েছে, রাইমটা আমরা পড়ে নিই। বলছে রেইন অন দ্য গ্রিন গ্রাস, রেইন অন দ্য ট্রি অ্যান্ড রেইন অন দ্য হাউস টপ, বাট নট আপন মি। রেইন মানে বৃষ্টি, কোথায় বৃষ্টি? অন দ্য গ্রিন গ্রাস, সবুজ ঘাসের ওপর। রেইন অন দ্য ট্রি, বৃষ্টি রয়েছে গাছের ওপর। অ্যান্ড রেইন অন দ্য হাউস টপ, আর কোথায় রয়েছে বৃষ্টি বা কোথায় বৃষ্টি পড়েছে? হাউস টপ। হাউস টপ মানে বাড়ির উপরে, একেবারে উপরে, সেখানেও বৃষ্টি রয়েছে। বাট নট আপন মি, বাট কিন্তু নট আপন মি, আমার উপরে নেই, মানে আমার উপরে বৃষ্টি পড়েনি। এরপর দেখো নিচে কি বলেছে, দ্য ওয়ার্ডস অ্যাওয়ে, ডে, প্লে আর রাইমিং ওয়ার্ডস। এই যে অ্যাওয়ে, ডে, প্লে, এই ওয়ার্ডগুলো হলো রাইমিং ওয়ার্ড, মানে ছন্দের শব্দ। এগুলো উচ্চারণ করলে একই রকম ছন্দ তৈরি হচ্ছে। নাও কালার দ্য ওয়ার্ডস দ্যাট রাইম উইথ। নাও এখন কালার দ্য ওয়ার্ডস, শব্দগুলিকে রং করো, দ্যাট রাইম, যেগুলো ছন্দ তৈরি করছে, উইথ, কিসের সঙ্গে? ইন, ডাউন, নট, এই রকম যেগুলো ছন্দ তৈরি করছে সেগুলোকে আমাদের রং করতে বলা হয়েছে। তো প্রথমেই দেখো ইন, এই রকম যে ছন্দগুলো তৈরি হবে সেগুলো রেড দিয়ে আমাদের করতে হবে। তো আমি এখানে একটা কালি দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা আলাদা আলাদা রং দিয়ে করো। তো ইনের সঙ্গে কী হতে পারে? পিন হতে পারে, স্পিন হতে পারে, আর কি হতে পারে? কিন হতে পারে, আর টিন হতে পারে। এরপর দেখি ইয়েলো আছে, ইয়েলো কালার দিয়ে আমাদের ডাউন যে ছন্দ হচ্ছে তার সঙ্গে করতে হবে। এটার সঙ্গে হতে পারে ব্রাউন, ফ্রাউন, গাউন, ক্লাউন, আর কি হতে পারে? ক্রাউন হতে পারে, আর ড্রাউন হতে পারে। এরপর কি রয়েছে? ব্লু দিয়ে আমাদের করতে হবে নট, এই রকম যে ছন্দ হচ্ছে সেই শব্দগুলোকে। এটা হতে পারে ডট, স্পট, পট হতে পারে, আর কি হতে পারে? হট হতে পারে, আর কট হতে পারে। পরের পেজে চলে এসো। বলছে লেটস রাইট, চলো লিখি। কি লিখতে হবে? লুক অ্যাট দিস পিকচার্স অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ফ্রম দ্য ওয়ার্ডস ইন দ্য বক্স। লুক মানে তাকাও, অ্যাট দিস পিকচার্স, এই ছবিগুলোর দিকে, অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, এবং শূন্যস্থানগুলো পূরণ করো, ফ্রম দ্য ওয়ার্ডস ইন দ্য বক্স, নিচে বক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে সেগুলো দিয়ে। প্রথমে শব্দগুলো আমরা দেখে নিই। প্রথমে আছে রিভার মানে নদী, তারপর আছে পন্ড মানে পুকুর, তারপর আছে সি মানে সমুদ্র, তারপর আছে লেক মানে হ্রদ। তো দেখি প্রথম ছবিটা কি বলেছে। দেখো জাহাজের ছবি দেখতে পাচ্ছি। দ্য শিপ ইজ সেলিং অন দ্য, এখানে হবে সি। দ্য শিপ মানে জাহাজ, ইজ সেলিং পাড়ি দিচ্ছে, অন দ্য সি সমুদ্রে, জাহাজ তো সমুদ্রেই চলে। এরপর দেখো দ্য ড্যাশ ফ্লোজ ফ্রম দ্য মাউন্টেন, এখানে হবে রিভার। দ্য রিভার ফ্লোজ মানে নদী প্রবাহিত হয়, ফ্রম দ্য মাউন্টেন পাহাড় থেকে, পাহাড় থেকে নদী প্রবাহিত হয়। এরপর নিচে এসো, দেখো এখানে একটা হাঁসের ছবি রয়েছে। দ্য ডাক, ডাক মানে পাতি হাঁস, ইজ সুইমিং, পাতি হাঁসটি সাঁতার কাটছে, ইন দ্য লেক, লেক মানে হ্রদ, হ্রদের মধ্যে পাতি হাঁসটি সাঁতার কাটছে। এখানে একটা ব্যাঙের ছবি রয়েছে। দ্য ফ্রগ লিভস ইন দ্য, এখানে হবে পন্ড। দ্য ফ্রগ মানে ব্যাঙ, লিভস থাকে, ইন দ্য পন্ড পুকুরের মধ্যে। তো এখানেই আজকে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রেখো, যাতে আমাদের আগামী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পেতে পারো। থ্যাংক ইউ।